আজ টমেটোগুলো দারুণ লাল হয়েছে, কাল বাজারে বিক্রি করব। আরে, অর্ধেক টমেটো নাই, কে যে চুরি করে গেল? আজ দেখি কে চুরি করে। হুম, ওই তো, বিড়ালটা মুখে টমেটো নিয়ে পালাচ্ছে। ওই দাঁড়া, আজ তোকে ধরবো। থাম থাম, এবার আর ছাড়বো না। ওরে, এ যে ছোট ছোট ছানা আছে, ওদের জন্যই টমেটো চুরি করে। কাল থেকে তোমাদের আমি খাবার দেব। যা, এটা খাও। চলো, এখন থেকে তোমরা আমার সাথেই থাকবে। তবু একটা দুঃখ আছে রে, কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে না। লাইক দাও, তোমার ভালোবাসাই ওদের খাবার। লিটল